মৃত গাছ কাটার অনুমতি নিয়ে কাটা হচ্ছে পরিবেশ বান্ধব জীবিত গাছ। 2022-23 অর্থবছরে নির্বাহী বৃক্ষপালনবিদ সহজের রাজশাহীর অধীনে অপারেশন বিভাগ মোট 6টি প্যাকেজে মৃত ও ঝুঁকিপূর্ণ গাছ কাটার অনুমতি দেয়। এর মধ্যে পঞ্চম প্যাকেজে রয়েছে পাবনার গাছপাড়া থেকে ঈশ্বরদীর মুলাডুলি রেলগেট পর্যন্ত মোট 71টি গাছ। 1,90,000 টাকা সর্বোচ্চ নিলামে ভ্যাট ট্যাক্স সহ 2,23,250 টাকা সরকারকে দিয়ে গাছ কাটার অনুমতি পায় দিনাজপুরের ঠিকাদারি প্রতিষ্ঠান সাগর ট্রেডার্স। স্থানীয়দের অভিযোগ, কিছু অসাধু সরকারি কর্মকর্তাদের যোগসাজশে মৃত ও ঝুঁকিপূর্ণ গাছ নিলামের কথা বলে কাটা হচ্ছে শত শত গাছ। এতে পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ছে। দ্রুত এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তাদের। রাস্তার কোণে আমার বাড়ি ঘর, এমন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে ঘর বাড়ি ভিতরে ভেঙে দেওয়ার পরে গাছগুলো হাতে টাকা দেওয়ার পরে ক্ষমতা খাটায় যদি গাছগুলো এভাবে কেটে ফেলে তাহলে কিন্তু আসলে আমাদের পরিবেশের ভারসাম্যটা নষ্ট হয়ে যাবে। এই অনিয়মগুলি দেখার দায়িত্বে যারা আছে, এই দায়িত্বশীল লোকগুলোই অপরাধী। তাজা গাছগুলি কাটা আছে, এটা মোটেই যুক্তিসঙ্গত না। আমি এটা তীব্র নিন্দা জানাই। তবে নিয়ম মেনেই গাছ কাটা হচ্ছে বলে দাবি ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মরত শ্রমিক ও ম্যানেজারের। সব গাছ তো না, মরা আর এই যে নাম্বার আছে সেই গাছগুলো কাটতেছে। আমারও অফিস থেকে যে সমস্ত মরা গাছ, ঝুঁকিপূর্ণ যেগুলো গাছ, ঠিক সেগুলো গাছ কাটার জন্য যে কাগজও দিছে আমাদেরকে। যেগুলো গাছ রাস্তার উপরে একবারে গাড়ি চলাচলের জন্য বিঘ্ন ঘটিচ্ছে, সেগুলো তাজা গাছ দিছে কয়েকটা, আর আপনার সপ্তম মরা গাছ। এদিকে গাছ কাটার অনিয়ম পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন সড়ক বিভাগ। টেন্ডারের বাইরে যদি কোনো গাছ কাটে এই ধরনের কোনো অভিযোগ আমাদের কাছে আসে, আমরা অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। 71টি মৃত ও ঝুঁকিপূর্ণ গাছের এক একটির দাম ধরা হয়েছে 3,000 টাকার বেশি। সবুজ মোল্লা, সময় সংবাদ, পাবনা।